তো ভাই প্রথমে আমরা যে বাইকটি দিয়ে শুরু করব এটি হচ্ছে আমাদের ড্রিম 110 হোন্ডার ফুল বাইক সেগমেন্টে এটি হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র সদস্য ড্রিম 110 110 সিসির একটি বাইক। ড্রিম 110 এর বর্তমানে বাজার মূল্য হচ্ছে 1,08,000 টাকা। এখন আমরা যে বাইকটি দেখাবো এটি হচ্ছে আমাদের লিভো 110। এটি হচ্ছে ডিস্ক উইথ সিবিএস ভেরিয়েন্ট। লিভোর বর্তমানে বাজার মূল্য হচ্ছে 1,31,500 টাকা। তো জাকির ভাই এখন আমরা যে বাইকটি দেখাবো এটি হচ্ছে আমাদের সিবি শাইন এসপি। সিবি শাইন অনেকদিন ধরেই মার্কেটে আছে। 2006 সালে সিবি শাইনের পথ চলা শুরু এবং 2006 সাল থেকে বর্তমান 2023 সাল পর্যন্ত চলতেছে। এখনো সিবি শাইন বাজারে কন্টিনিউ হচ্ছে। বর্তমানে সিবি শাইন এসপির প্রাইস হচ্ছে 1,46,000 টাকা। তো জাকির ভাই এখন আমরা যে বাইকটি দেখাবো এটি হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার বাইক, বর্তমানে বলতে পারেন একদম হট পিস একটা। এটি হচ্ছে আমাদের হোন্ডা এক্স ব্লেড। বর্তমানে এক্স ব্লেডের বাজার মূল্য হচ্ছে এবিএস টার ক্ষেত্রে 2,16,500 টাকা এবং সিঙ্গেল ডিস্কটার বাজার মূল্য হচ্ছে 1,91,500 টাকা।